এসেছি। মিঠু ময়না আমরা। এই দেখো হাত দিয়েছে। আহা, হাতটা যে কি নরম। এই হাতটা এখন আমরা কামড়াবো। আয় ময়না, আয় আয় আয়, তুইও কামড়া। আয় আয় আয়, দুইজনে মিলে কামড়াবো। আহা, আচ্ছা ঠিক আছে, একটু আদর করে দাও। দাও দাও, আদর করে দাও। কি যে ভালো লাগছে। এই, তুমি আমাকে দিচ্ছ না কেন? খালি মিঠুকে আদর করো, আমাকেও আদর করো। এই মিঠু, সর সর সর। আমি এখন আদর খাওয়ার জন্য হাতেই উঠে যাব। ভালো লাগতেছে না আমার, আমাকে কেউ আদর করতেছে না। এই ময়না, তুই অনেকক্ষণ আদর নিছিস, মাথা সরা, মাথা সরা। এখন আমি আদর নিব। আমাকে একটু আদর করে দাও না। দেখো আমি তোমাকে কি সুন্দর কুটু কুটু করে কামড়ায় দিতেছি। এই যে, আহা কি শান্তি, কি শান্তি। এত শান্তি আমি কই রাখি। এই ময়না, মাথা সরা, মাথা সরা। আমি আদর খাবো, তুই কেন আদর খাবি? উফ, আদর খেতে খেতে ক্ষুধা লেগে গেছে। তাও একটু খাবার দাও, হাতে একটু খাই। আহা কি মজা, কি মজা। সিড মিক্স কি যে মজা। আহা, তোমরা কেউ খাবে? দেখো আমরা কি সুন্দর হাতে খাচ্ছি। হাতে খেতে আমাদের খুব ভালো লাগে। ওই দেখ, বাবা মা বসে আছে। আমরা যদি ঠিক মতো না খাই তারা তো খুশি। এই বাবা, আমার লেঞ্জুরে কামড় দিও না। এখন কি লেঞ্জুর চুলকাই দেওয়ার সময়? ছাড়ো না। আরে আরে আরে, কেমন করে লেঞ্জুর কামড়াইতেছে। ছাড়ো, ভাল লাগে না।